হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই ইজি লাইফ ইন বিজি ওয়ার্ল্ড। আর আমার ভয়েস ওভারের পেছন থেকে এই আওয়াজগুলো আজকাল একটু আসতে থাকবে, কিছু করার নেই। তো চলো, তোমরা এই মামা পাপার ভিডিও এত ভালোবাসছো, তো সেই জন্য ভাবলাম না পুজোর ভিডিওর আগে কিছু পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো, বেশ কিছু ভিডিও আমি করে রেখেছি, বাট সময়ের অভাবে দিতে পারছিলাম না। এখন তোমাদের সাথে একে একে শেয়ার করছি। মাম্মা পাপা কতটা ছোট ছিল, ওদের লেজ দেখলেই বুঝবে, ঘাড়ের দিকটায় লোম নেই। আর এইটা হচ্ছে এখন ডিনার করাতে বসেছে। সবে সবে উঠতে শিখেছে, আর সবে সবে হাঁটতে শিখেছে। গুড়গুড় গুড়গুড় করে খালি ঘাড়ে উঠে যায়, মাথায় উঠে যায়। তো সেই জন্য একদম দুটো সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিতে বসেছে। আর কি, আগে না একটাই সিরিঞ্জ দিয়ে একে একে মাটিতে বসিয়ে খাওয়ানো হতো। আর এই যে বড় হয়েছে একটুখানি, তখন থেকে এ একদম মাটিতে খাবে না, কোলে দাঁড়িয়ে তবে খাবে, মানে কোলে বসে খাবে। তো সেই জন্য দুজন মিলে বসেছে এদেরকে ডিনার করাতে। আর আমরা তখন তো ওদের পুরো 4 বেলাই হ্যান্ড ফিড দেওয়া হতো। তবে না, এখনও কিন্তু আমরা হ্যান্ড ফিড দেবো, মানে আমরা হ্যান্ড ফিডটা দিয়েই যাব, তাতে না ওরা খুব ভালো করে টেম থাকে। আর এই যে তবে হ্যাঁ, আমাকে মিতা চ্যাটার্জি ওদের দুটো নাম সাজেস্ট করেছিলে, মাম্মা পাপা। তো কি করব, রাহুল আনার আগেই না ওদের, সরি কি, পাপাই আর পুপু এরম কিছু একটা নাম দিয়েছিলে। নাম দুটো খুবই ভালো ছিল, তবে না আসার আগেই রাহুল ওদের নাম সিলেক্ট করে নিয়েছিল, মাম্মা পাপা। তারপরেই ওরা এসছে বাড়িতে। তো সেই জন্য সেই নাম, মানে তোমাদের নাম দেওয়া যায়নি। তো এই যে এখানে দেখো, সবে সবে, মানে তখনও এই বাস্কেটেই থাকতো, সবে সবে এই উঠতে শিখেছে। এর মধ্যে মানে হাতে আসতে চাইছে, কিন্তু ওই বর্ডার থেকে সাহস পাচ্ছে না। ঘাড়ে দেখো লোম নেই একটু, মানে ফেদার নেই একটুও। আর এদিকে তোমার একটা ক্লাইম্যাক্সও হয়ে গেছে আমাদের সাথে, বিশাল বড় ক্লাইম্যাক্স হয়েছে। তার জন্য আমরা বেশ একটু টেন্সড ছিলাম, তবে আস্তে আস্তে এখন আমরা নিজেদের রিকভার করে নিয়েছি, নিজেদের ম্যানেজ করে নিয়েছি যে ঠিক আছে। আর এখানে, আর হ্যাঁ, কি হয়েছে না হয়েছে সেটা অবশ্যই আসবে নেক্সট কোনো এক ভিডিওয়ে, আমি দেবো, জানাবো তো অবশ্যই। আর এখানে সবে সবে দেখো ওরা এরকম হাতে আসতে শিখেছে, উঠতে শিখেছে। আর লেজটা দেখো একদম ছোট্ট, এখনকার লেজটার সাথে মিলালে বুঝতে পারবে ওরা কতটা ছোট ছিল তখন। আর এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। আর হ্যাঁ, স্পেশালি এই দিনটা তো মনে রাখারই কথা, ভেবেছিলাম ডেটটা সমেত বলবো, তবে না, ডেটটা বলতে পারিনি, ভুলে গেছি। ওদের ছিল অন্নপ্রাশন, ফার্স্ট টাইম ওদের বাইরের খাবার দেওয়া হয়েছে। তার আগে দেখো কিভাবে শুয়ে আছে আর একজন, কাত হয়ে, মনে হচ্ছে না মাথার নিচে একটা ছোট বালিশ দিয়ে দেই, মানে মানুষ হতে হতে পাখি হয়ে গেছে আর কি। কীরকম দেখো কাত হয়ে শুয়ে আছে, মানে কি বলবে এদেরকে, একটা মানে সিরিয়াসলি মানুষের মতন, সব বোঝে। আর মনে হচ্ছে একটু কোলে নিয়ে নিই, কেন তাড়াতাড়ি বড় হয়ে গেল। তবে না, ছোটোবেলায়ও অনেক মানে রিস্ক ছিল, আমরা অনেক ভয়ে ভয়ে মানুষ করেছি, সেই ভিডিও আসবে আস্তে আস্তে, সব রেখে দিয়েছি ভিডিও জমিয়ে। এখন বড় হয়ে যাওয়াতে একটু আমরাও নিশ্চিন্ত, আমরাও একটু পুরনো হয়েছি, একটু হাত পায়ে নাড়াতে পারি আর কি। তো যাই হোক, ওদের অন্নপ্রাশনে দেওয়া হয়েছে ফার্স্ট ছোলা ভেজানো, সেটাকে থেতো করে দেওয়া হয়েছে। কিন্তু মুখে কিছুতেই নিচ্ছিল না। বাইরের অনেক খাবার ওদের দেওয়া হয়, ওদের কি কি খাওয়ানো হয়, কখন কখন কি খায়, সেইটা একদিন ভালো করে রুটিনটা ওদের শেয়ার করব। তবে প্রচুর খাবার দেওয়া হয়েছে, কিছুতেই কিছু খাচ্ছিল না, বলেছিল ভ্যারাইটি দিয়ে রাখতে। তবে না, অনেক দিন পর আস্তে আস্তে আমরা চুপচাপ দেখতাম। আর এই যেহেতু এই লাল বাস্কেটে থাকতো, দেখতেও পেতাম না খাচ্ছে কি খাচ্ছে না। এখন তো খাঁচায় থাকে, অসুবিধা হয় না, বুঝতে পারি। তো যাই হোক, দেখো কীরকম করছে মুখে নিয়ে। তো বাবাই একটু মুখে দিয়ে দিল, তারপরে একটু একটু, মানে সেরমভাবে খায়নি, খুব ধৈর্য ধরার পর এখন গিয়ে একটু খায়। মানে এদের পিছনে আর কি ধৈর্য দিতে হবে। আর যদি কেউ একটু জানিও, সিডস এরা একদম খায় না। কি করে যে এদের সিডস খাওয়াবো, সিডস না খেলে তো হবে না, ওটা তো খেতে হবে এদের। আর বেদানা ওদের এখন খুব প্রিয় ফল। তো জানিও সিডসটা মানে কিভাবে এরা খাবে। এদেরকে সানফ্লাওয়ার সিডস দিয়েই, কুসুম দানা দেই, কিন্তু কিছুতেই কিছু খায় না, মুখে নেয় বাট তারপরে ফেলে দেয়, খায় না। আর বাবাই খুব চেষ্টায় রয়েছে ওদেরকে খাওয়ানোর জন্য। মুখে নিয়েছে, শুরুতে এরকম মুখে দিতে হতো,
তখনও আমরা 4 বেলা ফিড দিতাম আর এটা রেখে দিতাম। সবাইকে একটু হামি দিয়ে দাও, হামি। তোমাকে বলেছে মাম্মা পাপা, হ্যালো মাম্মা পাপা, তুমি বলে দাও হ্যালো মিতা আন্টি, হ্যালো মিতা আন্টি, কেমন আছো, কেমন আছো সব আন্টিরা, এই যে আমি। ই রাম, মাটি খুঁড়ছে ও, কুকুর হতে হতে পাখি হয়ে গেছে। মাটি খুঁড়ে খুঁড়ে জায়গা করে বসে, না পটি করে দিয়েছে ভালো করে, আবার কত পটি করে। হ্যালো মিতা আন্টি, এই যে আমি, হ্যালো হ্যালো। উরি বাবা, দেখো আমি উঠতে শিখেছি। চলো টাটা, টাটা করে দাও, টাটা, বাই বাই। আর না আর না আর না আর না।